ছাতা সেজে মাছকে বোকা বানিয়ে শিকার করে ব্ল্যাক এগ্রেডস বা কালো সারস নামক আফ্রিকান পাখি। মাছ শিকারের জন্য অভিনব এই কৌশল দেখতে বেশ অদ্ভুত। শিকারের জন্য তারা নিজেদের ডানাকে ছাতার মতো মেলে ধরে। এর ফলে ডানার ছায়ার কারণে After hitting the water and grabbing the fish, the game still isn't over. This is a struggle he's destined to win.